Hello everyone, my name is Riya Roy Choudhury and welcome to Toppers Group WBCS. तो चैप्टर वाइज हिस्ट्री इंडियन नैशनल मुभमेंटे क्लस चल रही थिओरी प्लस एमसीक्यू क्लस चल रही आज के पहुँचे गेछे क्लस नम्बर 29 ओके आज के हे 29 नम्बर क्लस एर आगे टोटाल 28 क्लस कमप्लीट हो गए जरा एखो पर्त भिडियो देखो नहीं आज के हिस्ट्री भिडियो हिस्ट्री क्लस भिडियो नतून देखो तादेर के आमी रिक्वेस्ट करब वीडियो अवश्य देखे नियो तुम्हारा आगे वीडियोगुलो देखे नियो ताले तुम्हारा बुझते पारबे एबं आमी किभाबे पढ़ाच्छी सेटाओ तुम्हारा एकटू बुझते पारबे जारा नतून देखछो आज के तादेर उद्देश्य कथाटा बोललाम आमी ओके तो आमरा इंडियन नैशनल मुभमेंटेर गांधीयान एरा पढ़छिलाम गांधी जुग पढ़छिलाम तो गांधी जुगेर 28 नम्बर जो क्लसटा आछे जेटा आमरा पढ़ेछिलाम सेई क्लसटा एकटू रिक्वेस्ट करब जारा एखोनो देखोनी तारा देखे नियो कारण सेई क्लसटा देखे नेवार पोरे आजके क्लसटा जखन आमी तोमादेर बोझाबो तखन तोमरा जिनिसटा आरो भालो करे बुझते पारबे ओके एबं तारपोरे थिओरी क्लसटा बुझिये नेवार पोरे तारपोरे किन्तु 10 खाना एमसीक्यू जेमन एज यूजुअल आमी तोमादेर जोन्नो राखी सेइगुलो आछे बोझा गेलो तो आज के पढ़ब हे गांधीयान एरा पार्ट 9 आज के 9 नम्बर पार्टे किन्तु चले गेछि आस्ते आस्ते किन्तु स्वाधीनतार दिके एगोच्छि और एक कथा एक दी एखे एकजन आमाके जिज्ञासा करेछिलो सम्भवत गत सप्ताहते इंद्रजित घोष सम्भवत नामटा आमार ठीक खेयाल नेइ एक्जैक्टलि तो से आमाके जिज्ञासा करेछिलो जे मैम एनशियंट एबं मेडाइवल कबे थेके स्टार्ट हबे तो आमी ताके बोलछी एबं सबाइकेई बोलछी एई कथाटा जे इंडियन नैशनल मुभमेंट तो आमादेर भीषण इम्पोर्टेंट एखान थेकेई आमरा देखी बेशिरभाग कोश्चेनटा देय तो एटा आमी कमप्लीट करे नेवार पोरे एबं मडार्न इंडियार आमादेर आरो 3टे चैप्टार बाकी आछे सेई मडार्न इंडिया एबं इंडियन नैशनल मुभमेंट एई टोटालटा किन्तु आमादेर एई सेप्टेम्बर मासे कमप्लीट हये जाबे आई रिपीट एई टोटालटा सेप्टेम्बर मासे कमप्लीट हये जाबे अक्टोबर मास थेके आमी किन्तु तोमादेर एनशियंट एबं मेडाइवल दुदिन आमार सप्ताहे क्लास थाके ट्यूजडे एबं फ्राइडे तो एई दुदिन किन्तु आमी तोमादेर एकदिन एनशियंट एबं एकदिन मेडाइवल एई भावे किन्तु करबो एबं नेक्स्ट इयारे 2022 सालेर डब्ल्यूबीसीएस 2022 सालके जारा टार्गेट करछो तादेरके बोलछि बा तादेर उद्देश्ये बोलछि हिस्ट्री किन्तु आमी मोटामुटी तोमादेर कमप्लीट करिए देव ठीक आछे टोटाल माने मोटामुटी बोलते इनफैक्ट आमी बोलते चाइछी पुरो हिस्ट्री किन्तु इंडियन हिस्ट्री जेखान थेके कोश्चेन आसे सबटा किन्तु आमी तोमादेर कमप्लीट करिए देव आमार साथे थेको एकटुखानि टपार्स ग्रुपेर साथे थेको भिडियोगुलो एकटुखानि फलो करो तोमरा आशा करी तोमादेर किन्तु परीक्षाते हेल्पई हबे लाभई हबे ओके एबं कमप्लीट सिलेबस कमप्लीट हो जाए तो एमसीक्यू आमरा प्रैक्टिस करबई ओके चलो तहले आज के गांधीयान एरा पार्ट 9 कौन कौन चैप्टर पढ़ब सेगुलो एकटू देखे नी तो आज के पढ़ब क्विट इंडिया मुभमेंट 1942 पाकिस्तान दे सीआर फर्मुला भीषण इम्पोर्टेंट जायगाटा ठीक आछे एवं भारतीय स्वाधीनतार क्षेत्र आस्ते आस्ते जेहेतु एगोच्छी बुझते ही पारछो सालटा देखे 1942 साले आमरा पौंछे गेछि तो भीषण इम्पोर्टेंट जायगागुलो ओके तो लास्ट क्लास माने 28 क्लासे आमरा शेष करेछिलाम कि जे सेटा हलो क्रिप्स मिशन फेल हलो ताई तो क्रिप्स मिशन विजिट करेछिलो इंडियाते एबं सेटा फेल हलो एबं सर स्टैफोर्ड क्रिप्स कि हलो भारत छेड़े चले गेलेन कोथाय ब्रिटेने तो तारपर ठीक कि घटना घटेछिलो आजके आमरा पढ़बो पार्ट बाई पार्ट जेटा आमी तोमादेर बोललाम तो वर्ल्ड वार टू चलछिलो तखन तोमरा जानो जे वर्ल्ड वार टू शुरू हये गेछिलो 1 सेप्टेम्बर 1939 चलछिलो एबं मेन जे दुई प्रतिपक्ष छिलो कारा एकटा होच्छे ब्रिटेन आर एकटा होच्छे के जापान ताई तो मेन प्रतिपक्ष एइ ब्रिटेन एबं जापान परस्पर एगेंस्टे किन्तु चलछिलो तो एमत अवस्थाय जापान इंडियाते अटैक करले इंडिया तो पुरोपुरी हाथछाड़ा हये जाबे बुझतेई पारछो तोमरा एबं एइ जे वर्ल्ड वारेर जोन्नो भारतीय अर्थनीतिरो किन्तु धीरे धीरे अवनति घटते लेगेछिलो एकटा तो विशृंखलार अवस्था सृष्टि हयेछिलो
যদিও ভারতীয়রা এখানে পার্টিসিপেট করেনি ওয়ার্ল্ড ওয়ার সে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধেতে, কিন্তু ব্রিটেন তো পার্টিসিপেট করেছিল, মানে ব্রিটেনের সাথে তো চলছিল এবং ব্রিটিশ সরকার আমাদের দেশকে রুল করছে তখন। তো সেই অবস্থায় সেই সময়টায় কিন্তু অর্থনৈতিক চরম অবনতি ঘটেছিল, চরম পর্যায়ে চলে গেছিল অর্থনীতি, তো ক্রমশ অবনতি ঘটছিল তার সাথে। তো এমত অবস্থায় কি হলো, গান্ধীজি ভাবলেন যে এখন একটাই উপায়, একটা ওয়ান অ্যান্ড অনলি উপায় হচ্ছে কি, মানে এই যে ভারতীয় অর্থনীতি এটাকে বাঁচাতে হবে এবং জাপানের আক্রমণ থেকে রক্ষা করতে হবে, আমাদের ইন্ডিয়াকে জাপানের হাত থেকে রক্ষা করতে হবে। কারণ ব্রিটেনের সাথে জাপানের ওয়ার্ল্ড ওয়ার টু চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এবং স্বভাবতই জাপান কিন্তু ব্রিটেনকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের ভারতের ওপর আক্রমণ হানবে। তো কী হবে তাহলে, ভারতটাই তো মানে টোটালি চলে যাবে কার হাতে, এই ব্রিটেনের হাতে ছিল তারপরে চলে যাবে জাপানের হাতে, তাই তো? তো সেই ক্ষেত্রে এ হচ্ছে, এবং এই অর্থনীতিকে বাঁচানোর জন্য এবং জাপানের থেকে রক্ষা করার জন্য ভারতকে ব্রিটিশ গভর্নমেন্টকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে, এই দেশ ছেড়ে ব্রিটিশ গভর্নমেন্টকে তাড়াতে হবে। তো এটাই গান্ধীজি ভাবলেন, এটাই একমাত্র উপায়, এটাই একমাত্র পথ এই দুটো জিনিসকে ঠেকানোর জন্য, একটা কি জাপানের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ইন্ডিয়াকে, দু নম্বর কি অর্থনীতিকে আস্তে আস্তে মানে বাঁচানোর জন্য। বুঝে গেল কি হলো তাহলে, এটাই হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সলিউশন তোমরা বলতে পারো। তো কংগ্রেস ওয়ার্কিং কমিটি কি করলো, কংগ্রেস ওয়ার্কিং কমিটি 14 জুলাই 1942 সালে ওয়ার্ধাতে, মহারাষ্ট্রের ওয়ার্ধাতে একটা রেজলিউশন পাস করালো, যা ওয়ার্ধা রেজলিউশন নামে পরিচিত। এবং মেইনলি আমরা যেটা বলে থাকি সেটা কি, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। ওকে, তো কি হলো একটুখানি আমি তোমাদের বলি। এখানে এই যে একটা মিটিং ডাকলেন, একটা গান্ধীজি একটা মিটিং ডাকলেন, ডেকে বললেন যে যে সমস্ত গভর্নমেন্ট অফিসার্স আছে, উনি ওয়ার্ধাতে একটা মিটিং ডাকলেন, এই কংগ্রেস ওয়ার্কিং কমিটি মানে ওয়ার্ধাতে গ্যাদার্ড হলো এবং অ্যাডপ্ট করলেন এই কুইট ইন্ডিয়া রেজলিউশনটা 14 জুলাই 1942 সালে। তারপরে গান্ধীজি একটা গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান বোম্বেতে ওখানে একটা মিটিং ডাকলেন, এখানে মানে আম জনতা, প্রচুর জনতা ওখানে সমবেত হয়েছিল এবং কংগ্রেস লিডার্সরাও ওখানে ছিল এবং গান্ধীজি ভাষণ দেবেন, এবং গান্ধীজি একটা মানে স্পার্কেল হয়ে গেছিল গান্ধীজির ওই ভাষণটা যখন উনি দিচ্ছিলেন, এবং উনি বলেছিলেন যে কি, যে যে সমস্ত যে জায়গাগুলো থেকে মানুষেরা, বিভিন্ন জায়গা বিভিন্ন শ্রেণীর মানুষেরা কিন্তু আমরা একটা কুইট ইন্ডিয়া রেজলিউশন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট লঞ্চ করছি, একটা মাস মুভমেন্ট লঞ্চ করছি, সেটাতে যেন পার্টিসিপেট করে। এবং উনি এর সাথে সাথে এটাও বলেছিলেন কি, যে যে সমস্ত গভর্নমেন্ট অফিসার্স আছে ইন্ডিয়ান, অবভিয়াসলি ইন্ডিয়ান, তারা যেন চাকরি না ছাড়ে, বরং তারা চাকরি করতে করতে কিন্তু ব্রিটিশ সরকারকে যেন বাধা দেয় এবং তার সাথে সাথে কি করবে, কংগ্রেসকে যেন এই কুইট ইন্ডিয়া রেজলিউশন বা কুইট ইন্ডিয়া মুভমেন্টে যেন সাপোর্ট করে। শুধুমাত্র গভর্নমেন্ট অফিসার্স না, পিজেন্টস বলো, আমরা দেখব একটু পরে যে কারা কারা পার্টিসিপেট করেছিল এই কুইট ইন্ডিয়া মুভমেন্টে, পিজেন্টস বলো, ওদের উদ্দেশ্য উনি বলেছিলেন যে যে ল্যান্ড রেভিনিউ দিতে হচ্ছে সেই ল্যান্ড রেভিনিউ যেন তারা না দেয়। তো এইভাবেই যেন একটা মাস মুভমেন্ট কিন্তু তৈরি করতে হবে। ওকে, তো মিটিং শেষ হওয়ার সাথে সাথেই, এই মিটিংটা হলো, এই মিটিংটা শেষ হওয়ার সাথে সাথেই কি হলো বলতো, গান্ধীজি সহ কংগ্রেসের লিডারদের অ্যারেস্ট করলো ব্রিটিশ সরকার। ঠিক এই মিটিংটা শেষ হলো, ঠিক তার সাথে মানে এই মিটিংয়ে গান্ধীজি একটা ইলেকট্রিফাইং একটা স্পিচ দিলেন, ঠিক আছে, ঠিক বললেন যে এরকম একটা মাস মুভমেন্ট তৈরি করতে হবে, তার একটাই দুটোই কারণ আছে, একটা হচ্ছে আমাদের এখন আর কোনো রকম ডমিনিয়ান স্ট্যাটাস বলো কিচ্ছু চাই না, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স চাই, ব্রিটিশ সরকারকে আমাদের ভারত ছেড়ে যেতে হবে। বোঝা গেল, তো এই যে একটা মানে রেজলিউশন নেওয়া হলো, এই যে একটা মুভমেন্ট শুরু হলো, যে মাস একটা মুভমেন্ট শুরু হলো যার নাম হচ্ছে কি, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ঠিক আছে, যেটা চলেছিল 8 আগস্ট 1942 থেকে June 1945 অবধি। এরপরে আমরা এখানটা একটুখানি পড়ে নিই, ওকে, কি এখানে লেখা আছে তারপরে পড়তে পড়তে আমি তোমাদের আবারও বলছি। দেখো, ইন 14th জুলাই 1942 দ্য CWC মানে কংগ্রেস ওয়ার্কিং কমিটি
মিট অ্যাট ওয়ার্ধা, এই ওয়ার্ধা আছে হচ্ছে মহারাষ্ট্রে, ওকে? এটা মহারাষ্ট্রে আছে ওয়ার্ধা, মানে ওয়ার্ধাতে দেখা করলো এবং অ্যাডপ্টেড দ্য কুইট ইন্ডিয়া রেজলিউশন, ওকে? দ্য হিস্টোরিক মিটিং টুক প্লেস অ্যাট গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান ইন বোম্বে, এটা একটা ময়দান, এই ময়দানে কিন্তু এই হিস্টোরিক মিটিংটা হয়েছিল, ঠিক আছে? তোমরা জানো যে গান্ধীজি একটা সভা বলতে পারো, সভা করেছিল যেখানে প্রচুর লোক কিন্তু এই গান্ধীজির স্পিচ শোনার জন্য এসেছিল এবং এই মুভমেন্টে লঞ্চ, কারণ আম জনতার কাছে তো জিনিসটা পৌঁছাতে হবে, এবং গান্ধীজি কিন্তু এই মিটিংয়ে বলেও ছিল যে সবার কাছে যদি এই যে মুভমেন্ট একটা শুরু হয়েছে এটা যদি নাও পৌঁছাতে পারে, এটা যদি আমি নাও পৌঁছাতে পারি, সবাই যেন মনে করে যে নিজেদের মতো করে যেন তারা এই স্বাধীনতার যে লড়াই, স্বাধীনতা পাওয়ার যে লড়াই, সেটা যেন চালিয়ে যায়, ওকে? গান্ধীজি কিন্তু এটাও বলেছিলেন ওই মিটিংয়ে। তো গান্ধীর স্পিচ হ্যাড দ্য মোস্ট ইলেকট্রিফাইং ইম্প্যাক্ট অ্যান্ড হি আস্কড দ্য ব্রিটিশ টু কুইট ইন্ডিয়া অ্যান্ড লিভ ইন্ডিয়া ইন গডস হ্যান্ড, ঠিক আছে? ভগবানের হাতে ইন্ডিয়াকে ছেড়ে দাও, ইন্ডিয়া থেকে যাও এবং ভগবানের হাতে ইন্ডিয়াকে ছেড়ে দাও, আমরা যা করা করে নেব। হি গ্লেভ দ্য স্লোগান, দ্য মোস্ট ফেমাস স্লোগান অফ ইন্ডিয়ান হিস্ট্রি, ডু অর ডাই, ঠিক আছে? করেঙ্গে ইয়া মরেঙ্গে, যেটা আমরা বলে থাকি, তাই তো? হি গেভ দ্য স্লোগান ডু অর ডাই, করেঙ্গে ইয়া মরেঙ্গে, হিন্দিতে আমরা যেটা বলে থাকি, কারণ সময় দিয়েছিল এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় দিয়েছিল, কে দিয়েছিল? মহাত্মা গান্ধী দিয়েছিলেন, ওকে? অন 8th August 1942 দ্য কুইট ইন্ডিয়া রেজলিউশন ওয়াজ রেটিফাইড বাই AICC, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি। দ্য মুভমেন্ট অ্যাট্রাক্টেড দ্য কমন পিপল অফ ইন্ডিয়া, যেটা তোমাদের বললাম আমি। অন 9th August 1942 দ্য ব্রিটিশ পুলিশ অ্যারেস্টেড মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ, অল অ্যান্ড অল প্রমিনেন্ট লিডার্স অফ কংগ্রেস, ঠিক? এই মিটিংটা শেষ হলো, তার সাথে সাথে, মানে তোমরা বুঝতে পারছো এই মিটিংটা ডাকা হয়েছিল 8th August 1942 এবং এই মিটিংটা মানে শেষ হওয়ার সাথে সাথে নেক্সট দিন মর্নিংয়েই, কিন্তু মর্নিংয়েই 9th August 1942 কী হলো, কংগ্রেসের বিভিন্ন প্রথম সারির যে সমস্ত লিডার্সরা আছে, যে প্রমিনেন্ট লিডার্সরা আছে গান্ধীজি সহ, সবাইকে কী করলো, পুলিশ অ্যারেস্ট করে নিল। দ্য AICC ওয়াজ ব্যান্ড, ঠিক আছে? শুধুমাত্র AICC না, এই যে কংগ্রেস ওয়ার্কিং কমিটিও ছিল CWC, এটাও কিন্তু ব্যান্ড হয়ে গেল। From 9th August to 13th August, there was widespread disturbances in Bombay, Ahmedabad, Pune, Delhi. Bolchi ektu pore tomader. It was followed by widespread hartal strikes and this movement is also termed as August Revolution or ekhane আর হবে একটা অর দ্য রিভোল্ট অফ 1942। এই রেভলিউশনটাকে কিন্তু বলা হয় কি, আগস্ট রেভলিউশন বা রিভোল্ট অফ 1942। তো কী হলো, এই যে গান্ধীজি সহ সবাইকে অ্যারেস্ট করা হলো, ঠিক আছে? এই যে অ্যারেস্ট করা হলো, তো তখন তারপরে কী হলো, গান্ধীজি যখন জেলে গেলেন, তারপর উনি ওখানে গিয়ে কিন্তু ফার্স্ট রেখেছিলেন, ঠিক আছে? ফার্স্ট উনি শুরু করলেন, কারণ কি, গান্ধীজিকে ক্রমশ ফোর্সড করা হচ্ছিল ব্রিটিশ সরকারকে, ব্রিটিশ সরকার গান্ধীজিকে ক্রমশ ফোর্স করছিল কি, এই যে ভায়োলেন্স হচ্ছে চারিদিকে, মানে এই যে আম জনতা, এখানে যে তোমাদেরকে বললাম আমি যে মুভমেন্ট অ্যাট্রাক্টেড বাই দ্য কমন পিপল অফ ইন্ডিয়া, এই যে কমন পিপল, তারা মানে বিভিন্নভাবে কিন্তু তাদের আন্দোলন চালাচ্ছিল ওই কুইট ইন্ডিয়া মুভমেন্টের থ্রু, ঠিক আছে? মানে ব্রিটিশ সরকারের যে পুলিশ স্টেশনস আছে, বিভিন্ন কোর্টস, সেইগুলোকে আগুন জ্বালিয়ে দিতে লাগলো, বিভিন্ন টেলিগ্রাফ লাইন, রেলওয়ে লাইন, এইগুলো কিন্তু উপড়ে ফেলতে লাগলো, ব্রিজ, রেলওয়ে যে ব্রিজ আছে সেই ব্রিজ, মানে সব রকমের যে কমিউনিকেশন, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গার যে ব্রিটিশ কমিউনিকেশনস আছে, সেই কমিউনিকেশনসগুলোকে কিন্তু সমস্ত জায়গায় তারা বিচ্ছিন্ন করে দিতে লাগলো, মানে একটা চরম ভায়োলেন্সের কিন্তু সৃষ্টি হলো, এবং গান্ধীজি অপরদিকে কিন্তু তখন জেলে অনশনও শুরু করেছিলেন। সেই সময় কিন্তু মানে এইদিকে, মানে যেমন গান্ধীজি মানে ফার্স্ট শুরু করেছিলেন, এদিকে এই যে ভায়োলেন্স শুরু হয়েছে সারা দেশ জুড়ে, একদিকে যেমন কমন পিপল অফ ইন্ডিয়া, কংগ্রেসের আরও যে সমস্ত লিডার যারা অ্যারেস্ট হয়নি, তারাও কিন্তু এই আন্দোলনটা চালাচ্ছিল, মানে কুইট ইন্ডিয়া মুভমেন্টটা চলছিল, অপরদিকে ব্রিটিশ সরকার তো হাত পা গুটিয়ে বসে থাকার লোক নয়, তারাও কী করলো, তারা শুরু করে দিল হচ্ছে ভায়োলেন্টলি একটা অ্যাটাক করতে শুরু করলো।
তো মানে গান্ধীজির যে হরিজন পত্রিকা ছিল, ন্যাশনাল হেরাল্ড যে পত্রিকা ছিল, সেই সমস্ত পত্রিকা পুরো ইন্ডিয়ান প্রেসকে তারা ব্যান্ড করে দিল। বিশেষত গান্ধীজির যে হরিজন পত্রিকা বা এই ন্যাশনাল হেরাল্ড যে পত্রিকা, এই দুটো পত্রিকাকে কিন্তু পুরোপুরি ব্যান্ড করে দিল ব্রিটিশ সরকার। লাঠিচার্জ, কংগ্রেসের কার্যালয় যেগুলো ছিল সেখানে আগুন ধরিয়ে দেওয়া, এই সমস্ত জিনিস, এবং সর্বোপরি যারা জেলে বন্দী আছে, ঠিক আছে, যারা জেলে বন্দী ছিল তাদের ওপরে মেন্টালি ফিজিক্যালি টর্চার শুরু হলো। কে কারা করলো? ব্রিটিশ সরকার শুরু করলো। একদিকে যেমন এই যে কুইট ইন্ডিয়া মুভমেন্টটা লঞ্চ করা হয়েছে, কমন পিপলস তারা আন্দোলন করছে, বিভিন্ন কমিউনিকেশনস পুরো উপড়ে ফেলে দিচ্ছে, টেলিগ্রাফ লাইন আগুন ধরিয়ে দিচ্ছে, কোর্টস বলো, পুলিশ স্টেশন বলো, ওপর দিকে কিন্তু ব্রিটিশরাও হাত গুটিয়ে বসেছিল না। ব্রিটিশ পুলিশরা লাঠি চার্জ থেকে শুরু করে, এবং অনেকে কিন্তু মারাও গেছিলো এই কারণে, আমরা কিছুক্ষণ পরেই পড়বো সেটা। তো এই জিনিসগুলো কিন্তু মানে ভায়োলেন্ট শুরু হয়ে গেল, একটা ভায়োলেন্সে মানে সৃষ্টি হলো, সারা দেশ জুড়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো। তো এই সময় গান্ধীজি যখন অনশন করছিলেন সেই সময়, তখন গান্ধীজিকে ব্রিটিশ সরকার কিন্তু বলল কি যে এই যে ভায়োলেন্সটা শুরু হয়েছে সেটা যেন উইথড্র করে নেয়, ঠিক আছে। কিন্তু গান্ধীজি এবার কোনো মতেই কিন্তু এটা উইথড্র করলো না। তো উনি কী করলেন, 21 দিনে উইথড্র তো করলোই না, তার সাথে সাথে উনি কী করলেন, 21 দিনের জন্য একটা ফাস্ট শুরু করলেন, একটা অনশন শুরু করে দিলেন। ফলস্বরূপ কী হলো, সারা দেশ জুড়ে ভায়োলেন্স আরও তীব্র হতে লাগলো, কারণ গান্ধিয়ান ফলোয়ার্স যারা আছেন তারা যখন খবর পেলেন যে গান্ধীজি জেলে এরকম অনশন শুরু হয়েছে, গান্ধীজির হেলথ কন্ডিশন ডিটোরিয়েট করছে, তারা আরও তাদের মানে অ্যাগ্রেসিভনেসটা আরও কিন্তু বেড়ে গেল। এবং গান্ধীজি যে মানে ব্রিটিশ সরকার যেন গান্ধীজিকে রিলিজ করে দেয়, মানে হেলথ ডিটোরিয়েট করার জন্য ব্রিটিশ সরকার যেন গান্ধীজিকে রিলিজ করে দেয়, সেই চাপ বাড়তে লাগলো কিন্তু ব্রিটিশ সরকারের হাতে। শুধুমাত্র দেশীয় পত্রিকাই নয়, মানে শুধুমাত্র দেশীয় পত্রিকা নয়, বিদেশেও কিন্তু এই নিয়ে চর্চা শুরু হলো। এবং 3 জন ইন্ডিয়ান মেম্বার্স অফ ভাইসরয়, ঠিক আছে, ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের 3 জন মেম্বার, MSNA লেখা আছে, এটা পরে আমি বলছি তোমাদের, গল্পটা বলে নিয়ে তারপরে আমি এখানে যা লেখা আছে সেইগুলো বলে দেবো তোমাদের। তো MSNA, NR সরকার এবং HP মোদি কিন্তু রিজাইন করে দিল। ওকে, তো দেখো কি হলো, এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট যখন এরকম ভায়োলেন্টলি চলছে, যে জায়গাগুলো আমি তোমাদের বললাম যে ওয়াইড স্প্রেড করেছিল কোথায় কোথায়, বোম্বে, আহমেদাবাদ, এখানে পুনা, দিল্লি, এই জায়গাগুলোতে ওয়াইড স্প্রেড করেছিল, ঠিক তারই সাথে কিন্তু অনেক জায়গাতে কিন্তু পিপলরা কী করলো, মানুষেরা কী করলো, একটা প্যারাল গভর্নমেন্ট তৈরি করেছিল, একটা প্যারাল গভর্নমেন্ট কিন্তু এখানে তারা তৈরি করেছিল। দাঁড়াও, ইন কালারটা এখানে চেঞ্জ করে দিই, নাহলে বুঝতে পারবে না তোমরা। একটা প্যারাল গভর্নমেন্ট কিন্তু এখানে তৈরি করেছিল তারা, কোথায় কোথায়, বালিয়া, UP, উত্তরপ্রদেশের বালিয়াতে, যেখানে হচ্ছে চিত্রা পাণ্ডের নেতৃত্বে, ওকে, তমলুক, মিদনাপুর, আমাদের তমলুক, মিদনাপুরে বেঙ্গলে জ্যোতিয়া সরকার, সাতারা, মহারাষ্ট্র, প্রতি সরকার, তালচের, উড়িষ্যা, মুঙ্গের, মুজাফরপুর ইন UP অ্যান্ড বিহার। তো এই সমস্ত জায়গায় একটা প্যারাল গভর্নমেন্ট তৈরি করেছিল, মানে কি তারা নিজেরাই একটা টেম্পোরারি, তারা একটা এই সমস্ত প্লেসে আর কি যে কন্ট্রোল আছে, স্টেটের যে কন্ট্রোল আছে সেটা সিজ করে দিয়েছিল, এবং তার সাথে সাথে একটা প্যারাল গভর্নমেন্ট, একটা টেম্পোরারি গভর্নমেন্ট তারা তৈরি করেছিল। দিস মুভমেন্ট ওয়াজ স্ট্রং ইন আরবান এরিয়াস অ্যাজ ওয়েল অ্যাজ রুরাল এরিয়াস, ওকে, দ্য রেসপন্স ওয়াজ স্ট্রং ইন বোম্বে, গুজরাট, UP, বিহার, বেঙ্গল, উড়িষ্যা, আসাম, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা, ওকে, এই সমস্ত জায়গার রেসপন্স, মানে কুইট ইন্ডিয়া মুভমেন্টের যে রেসপন্স সেটা কিন্তু ভীষণ স্ট্রং ছিল, ওকে, অ্যান্ড দ্য রেসপন্স ওয়াজ উইক ইন, কোথায় কোথায়, পাঞ্জাব হবে এটা, এটা পাঞ্জাব, সিন্ধ এবং নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স। বোঝা গেল তাহলে এই দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট, ওই জন্য তোমাদের এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি এটা, ওকে। এরপরে চলে আসি পার্টিসিপেন্ট, কে কে পার্টিসিপেট করেছিল এই যে মুভমেন্টটা হয়েছিল, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এখানে তো পার্টিসিপেট করেছিল, একজন পার্টিসিপেট করেছিল একদল, একদল হচ্ছে পার্টিসিপেট করেনি। কারা কারা পার্টিসিপেট করেছিল দেখো, দ্য ওয়ার্কার্স, দ্য ইউথ, ঠিক আছে, যুব সমাজ,
দ্য স্টুডেন্টস দ্য প্রিজেন্ট, তোমাদের একটু আগেই বললাম প্রিজেন্টদের, যেই গান্ধীজি যখন মিটিং ডেকেছিলেন প্রিজেন্টদের কিন্তু বলেছিলেন যে তোমরা কিন্তু কোনো রকম ল্যান্ড রেভিনিউ দেবে না, তারা কিন্তু উদ্বুদ্ধ হয়েছিল ওই মানে গান্ধীজির ওই স্পিচটা শুনে। দ্য ওমেন দ্য বিজনেসম্যান এরা কিন্তু পার্টিসিপেট করেছিল এই হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্টে, এবং নন পার্টিসিপেন্ট কারা ছিল, মুসলিম লীগ, তারা কিন্তু অপোজড করেছিল, তারা কিন্তু পার্টিসিপেট করেনি এই কুইট ইন্ডিয়া মুভমেন্টে। কারণটা তোমরা সকলেই জানো, মুসলিম লীগ কিন্তু বারবারই বলে আসছে কি আমাদের একটা সেপারেট স্টেট চাই বা প্রভিন্স চাই বা কান্ট্রি চাই, যেটা হচ্ছে কি মুসলিম মেজরিটি কান্ট্রি হবে, যার নাম দেওয়া হয়েছিল কি পাকিস্তান। সেখানে তো এই সমস্ত কুইট ইন্ডিয়া মুভমেন্ট তো এই জিনিস নেই, তো মুসলিম লীগ কিন্তু এখানে টোটালি অপোজড করেছিল, কোনো রকম পার্টিসিপেট করেনি মুসলিম লীগের সদস্যরা। দ্য হিন্দু মহাসভা অ্যান্ড দ্য কমিউনিস্ট পার্টি এনারাও কিন্তু পার্টিসিপেট করেনি এই কুইট ইন্ডিয়া মুভমেন্টে। ওকে, দেখো আফটার ম্যাথ মানে এরপর কী হলো, এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট হলো, এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের পরে কী হলো একটুখানি দেখো। দ্য গভর্নমেন্ট কেম ডাউন হেভিলি অন দ্য ন্যাশনালিস্ট, প্রিজনার্স ওয়ার টর্চার। আমি তোমাদের সব কিছু একটু গল্প আকারে প্রথমেই বলে দিলাম যে কীভাবে টর্চার করা হয়েছিল যারা প্রিজনার ছিল। প্রেস ওয়াজ কমপ্লিটলি ব্যান্ড, ঠিক আছে, কমপ্লিটলি ব্যান্ড করে দেওয়া হয়েছিল। বাই দ্য এন্ড অফ 1943 মোর দ্যান 90,000 পার্সন্স, তোমাদের বললাম একটু আগেই যে কতজনকে অ্যারেস্ট করা হয়েছিল দেখো এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের ক্ষেত্রে, প্রায় 90,000%, ঠিক আছে, 90,000 জনকে অ্যারেস্ট করা হলো, অ্যান্ড মোর দ্যান 1,000 ওয়ার কিল্ড ইন পুলিশ ফায়ারিং, পুলিশের গুড়িতে 1,000-এরও বেশি মানুষ মারা গেল এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এতটা ভায়োলেন্টলি এই মুভমেন্টটা হয়েছিল। অর্গানাইজড আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক উইথ দ্য হেল্প অফ জেপি নারায়ণ অ্যান্ড রামানন্দ মিশ্রা। একটু একটু এখানে বলে দিই তোমাদের যে এরপরে এই সময় মানে এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় কিন্তু একটা মানে অর্গানাইজড করা হয়েছিল একটা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক। ওকে, একটা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক কিন্তু অর্গানাইজড করা হয়েছিল, যেটা মানে সেটার মানে এই ব্রিটিশ সরকার বা ব্রিটিশ পুলিশের চোখের ধুলো দেওয়ার জন্য এটা একটা তৈরি করেছিল উইথ দ্য হেল্প অফ জেপি নারায়ণ অ্যান্ড রামানন্দ মিশ্রা। আন্ডারগ্রাউন্ড কংগ্রেস রেডিও উইচ অপারেটেড ফ্রম বোম্বে সিটি উইথ উষা মেহতা, বি এ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনটা কিন্তু পরীক্ষায় দেয়, অ্যাজ ইটস অ্যানাউন্সার। এই যে আন্ডারগ্রাউন্ড কংগ্রেস একটা রেডিও, যেখান থেকে ক্রমশ এই যে কি ঘটনা ঘটছে, কোথায় কি ঘটনা ঘটছে, এই জিনিসটা কিন্তু মানে টোটালি হ্যান্ডেল করছিল হচ্ছে এই উষা মেহতা, মানে কমেন্ট্রি করছিল বলতে পারো বা অ্যানাউন্স করছিল বলতে পারো এই আন্ডারগ্রাউন্ড কংগ্রেস রেডিওর থ্রু, টোটালি অপারেট হচ্ছিল এটা বোম্বে থেকে, এটা বোম্বে থেকে টোটালি অপারেট হচ্ছিল, এবং সেটা অ্যানাউন্সার ছিলেন হচ্ছেন উষা মেহতা। এবং ব্রিটিশ সরকার কিন্তু পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল এটা কোথায় হচ্ছে, এবং আলটিমেটলি কিন্তু তারা খুঁজেও পেয়েছিল, ঠিক আছে, ব্রিটিশ সরকার কিন্তু খুঁজেও পেয়েছিল। গান্ধীজি কমেন্সড আ ফার্স্ট ইন আগা খান প্যালেস জেল অন 10th February 1943। একটু আগেই আমি তোমাদের বলে দিলাম যে উনি 21 দিনের জন্য মানে ফার্স্ট রেখেছিলেন, অনশন রেখেছিলেন, কোথায়, আগা খান প্যালেসে ছিলেন উনি জেলে, সেখানে উনি ফার্স্ট রেখেছিলেন। এবং তার ফলে কি হলো, সেই 21 দিন ফার্স্টের জন্য গান্ধীজির হেলথ কন্ডিশন ডিটোরিয়েট করতে লাগলো, তার জন্য কিন্তু মানে এই যে ব্রিটিশ সরকারের যে চরম নির্মমতা বলতে পারো, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশের ক্ষেত্রে না, বিদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে, সারা বিদেশে কিন্তু এটা ছড়িয়ে গেল। তার জন্য ভাইস রয় এক্সিকিউটিভ কাউন্সিল, ওকে, ভাইস রয়েস এক্সিকিউটিভ কাউন্সিলের তিনজন ব্যক্তি, কে কে তিনজন ব্যক্তি, একজন হচ্ছেন MSNA, দু নম্বর হচ্ছে NR সরকার, এবং তিন নম্বর হচ্ছে HP মোদি। এই তিনজন কিন্তু রিজাইন করে দিয়েছিল, ঠিক আছে। এরা যখন এই কুইট ইন্ডিয়া মুভমেন্টটা লঞ্চ হয়েছিল না, তখন কিন্তু এরা কোনো কিছু কথা বলেনি, এরা ইন্ডিয়ান কিন্তু, ওকে,
তারা কিন্তু তখন এই সমস্ত কোনো কথাই কোনো কিছুই বলেনি, কিন্তু যখন দেখছে যে গান্ধীজির হেলথ কন্ডিশন ডিট্রিয়েট করছে, তার জন্য মানে সারা দেশ সহ সারা বিশ্বের একটা মানে ব্রিটিশ সরকারের যে চরম নির্মমতা এটা উঠে আসছে, তখন এরা কি করলো, এরা তিনজন কিন্তু রিজাইন করে দিল। তো এই অবস্থার পরে কিন্তু 6th May, ওকে, এই অবস্থার পরে 6th May 1944, ঠিক আছে, 6th May 1944 গান্ধীজিকে কিন্তু জেল থেকে রিলিজ করে দেওয়া হলো, এবং এরপর ধীরে ধীরে কুইট ইন্ডিয়া মুভমেন্টও কিন্তু স্তিমিত হয়ে গেল। মানে 1944 সালে গান্ধীজিকে জেল থেকে রিলিজ করলে একটাই কারণে, সেটা হচ্ছে কি, মেডিকেল পারপাসের জন্য, ঠিক আছে। গান্ধীজি হেলথ কন্ডিশন যেহেতু ডিটেরিওরেট করছিল, ওনাকে হসপিটালাইজড করতে হবে, সেটার জন্য গান্ধীজিকে মানে রিলিজ করা হলো জেল থেকে, এবং আস্তে আস্তে কিন্তু এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট যেটা আছে সেটা কিন্তু স্তিমিত হতে লাগলো। তাহলে বোঝা গেল কুইট ইন্ডিয়া মুভমেন্টে কারা পার্টিসিপেট করেছিল, কারা পার্টিসিপেট করেনি, কোথায় কোথায় প্যারাল গভর্নমেন্ট তৈরি হয়েছিল, এবং কোথায় কোথায় কুইট ইন্ডিয়া মুভমেন্টের রেসপন্সটা ভীষণ স্ট্রং ছিল, এবং আদার্স যে সমস্ত ইনফরমেশন তোমাদের বললাম সেটা, ওকে। চল এরপরে যে জিনিসটা পড়বো আমরা সেটা হচ্ছে কি, পাকিস্তান ডে, ওকে, পাকিস্তান ডে যেটা আমরা পড়বো। দেখো পাকিস্তান ডে কি বলছে, ডিউরিং দ্য কুইট ইন্ডিয়া মুভমেন্ট দ্য মুসলিম লীগ অবজার্ভ দ্য পাকিস্তান ডে অ্যান্ড অ্যাডপ্টেড দ্য স্লোগান ডিভাইড অ্যান্ড কুইট অন 23rd March 1943। তো এটা তোমাদের দেয় যে পাকিস্তান ডে হিসেবে অবজার্ভ করেছে মুসলিম লীগ কত সালে, তখন তোমরা বলবে 23rd March 1943, ওকে। অন 20th October 1943 লর্ড লিনলিথ গো ওয়াজ রিপ্লেসড বাই লর্ড ওয়াভেল অ্যাজ দ্য ভাইসরয় অফ ইন্ডিয়া। তোমরা জানো আমি ভাইসরয় অফ ইন্ডিয়ার টোটাল ক্লাস কিন্তু তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি, ওকে, এবং তোমাদের ওখানেই বলেছিলাম লর্ড লিনলিথ গো এর পরে কিন্তু এসেছিলেন কে, লর্ড ভাইসরয়, এই সরি লর্ড ওয়াভেল, ওকে। তো উনি এলেন তখন ভাইসরয় হিসেবে। এরপরে যেটা হলো সেটা হচ্ছে কি, দা রাজা গোপালাচারী ফর্মুলা, যেটাকে আমরা কমনলি বলে থাকি কি, রাজাজি ফর্মুলা। তো রাজাজি ফর্মুলা কেন এলো, কি কারণে এই জিনিসটা বলছি সেটা একটু শোনো। তো ব্রিটিশ সরকার ইন্ডিয়াতে যে কনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট করার জন্য যতবারই প্রচেষ্টা করেছিল, ব্রিটিশ সরকার বলেছিল যে না ঠিক আছে ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি হবে, কনস্টিটিউশনাল ডেভেলপ হবে, তো সেটার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু যতবারই চেষ্টা করলো ততবারই কিন্তু ফেল হচ্ছিল। কিসের কারণে ফেল হচ্ছিল, দুটো দলের কারণে। কোন দুটো দল, একটা কংগ্রেস একটা মুসলিম লীগ, ঠিক আছে। এই কংগ্রেস এবং মুসলিম লীগের একটা মত পার্থক্য, যতবারই আমরা দেখেছি যে কনস্টিটিউশনাল যে ডেভেলপমেন্ট করার জন্য যে রাউন্ড টেবিল কনফারেন্স নেওয়া হয়েছিল, যেখানে গান্ধীজি সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে যোগদান করেছিলেন, যেখানে এটা ডিসাইড করা হয়েছিল বা আলোচনা একটা করা হবে বলা হয়েছিল কনস্টিটিউশনাল রিফর্ম করার জন্য, সেখানেও কিন্তু একটা কনফ্লিক্ট হচ্ছিল বারবার কংগ্রেসের সাথে মুসলিম লীগে। কারণ কি, মুসলিম লীগ তো সবসময় চাইছিল যে আমাদের একটা সেপারেট প্রভিন্স চাই, একটা সেপারেট স্টেট চাই, কান্ট্রি চাই, যার নাম হবে পাকিস্তান, যেখানে মুসলিম মেজরিটি থাকবে। কিন্তু অপরদিকে গান্ধীজি কি বলছিলেন, গান্ধীজি বলছিলেন কি, যে না আমরা এটা চাই না, আমরা কোনো রকম ডিভাইড করবো না, হিন্দু মুসলিম আমাদের সবাই সমান, আমরা কোনো রকম ইন্ডিয়াকে ডিভাইড করবো না। তো এই যে একটা মত পার্থক্য হচ্ছিলো, এটার কারণে কিন্তু মানে ব্রিটিশ সরকার কোনো রকম কনস্টিটিউশনাল রিফর্মস করতে পারছিল না, তাই তো, তো কোনো সেপারেশন হবে না। এমত অবস্থায় কী হলো, চক্রবর্তী রাজা গোপালাচারী এই দুই দলের মধ্যে একটা এগ্রিমেন্ট বলো বা একটা ডেডলক বলো বা একটা সমঝোতা বলো, যাই বলো না কেন, করার জন্য 1944 সালে একটা ডেডলক নিয়ে এলো, যা এই প্রবলেমের সলিউশন, যেখানে একটা এই যে প্রবলেম একটা ক্রিয়েট হয়েছে সেটা সলিউশন যাতে বেরোয়, ওকে, যেটা আমরা সাধারণত জেনে থাকি কি, CR ফর্মুলা বা রাজা গোপালাচারী ফর্মুলা বা রাজাজি ফর্মুলা, ওকে। মানে কিছু প্রপোজাল রেখেছিল, কি প্রপোজাল, আফটার ওয়ার্ল্ড ওয়ার টু, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা কমিশন গঠন করা হবে, একটা কমিশন বা একটা কমিটি গঠন করা হবে, যেখানে মুসলিম মেজরিটির একটা প্লেবলিসাইট গঠন করা হবে, ওকে, এবং এই প্লেবলিসাইটের ওপর ভিত্তি করে যদি পাকিস্তান গঠন করা হয়, তাহলে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটো কান্ট্রি জয়েন্ট এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু কাজ করবে।
ওকে, তার মানে বলতে চেয়েছি এখানে, বেসিক্যালি কথাটা আমি বলতে চাইছি এখানে কি, এই যে রাজা গোপালাচারী ফর্মুলা ছিল এখানে একটুখানির জন্য হলেও কিন্তু মানে এই যে পাকিস্তানের যে দাবি করছিল মুসলিম লীগ, সেটা কিন্তু কিছুটা হলেও গ্রহণ করা হয়েছিল। কিন্তু এই সবই হবে ব্রিটিশ সরকার ভারতকে পুরোপুরি ছেড়ে চলে দেওয়ার পর। এই জিনিসটা যেটা রেখেছিল যে ঠিক আছে, আমরা একটা চেষ্টা করব যে মুসলিম মেজরিটিতে একটা প্লেবলিসাইট হবে, প্লেবলিসাইটের ওখানে মানে একটা ভোট হবে যেখানে মুসলিম মেজরিটির লোকজনই ভোট দেবে, এবং তোমাদের জন্য একটা পাকিস্তানের যে প্রস্তাব গঠন করা হয়েছিল সেই প্রস্তাবটা কিছুটা হলেও এগ্রি করা হয়েছিল যে পাকিস্তান গঠন করা হবে। কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে বেশ কিছু জায়গা, মানে ডিফেন্স বলো, ইকোনমি বলো, বেশ কিছু জায়গা দুজনে একসাথে কাজ করবে। ওকে, তো এই জিনিসটা কিন্তু এই রাজা গোপালাচারী সরকারকে বলা হয়েছিল, মানে ফর্মুলাতে বলেছিল মুসলিম লীগকে, এবং এটা হবে সম্পূর্ণভাবে যখন ব্রিটিশ সরকার পুরোপুরি ইন্ডিয়া থেকে ছেড়ে চলে যাবে। তার আগে এই প্রস্তাব যদি মুসলিম লীগ মেনে নেয় তাহলে কি হবে, তাহলে কিন্তু মুসলিম লীগকে আর কংগ্রেস একসাথে একজোটে কিন্তু ব্রিটিশ সরকারকে এই দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করবে বা এই মুভমেন্টে অংশগ্রহণ করবে। তো এটাই হয়েছিল মেন, মানে যে প্রপোজাল যে দেওয়া হয়েছিল সেটা। তো 1944 সালে সিআর ফর্মুলার ওপর বেস করে গান্ধীজি মোহাম্মদ আলী জিন্নার সাথে কথাবার্তা শুরু করলে মোহাম্মদ আলী জিন্না কি করলো, এই যে সিআর ফর্মুলা আছে সেটা কিন্তু মেনে নিল না। ওকে, অপরদিকে শিখ এবং হিন্দু মহাসভাও কিন্তু এই সিআর ফর্মুলাকে কিন্তু মেনে নিল না। দেখো এবার আমি এখানে কি বলছি, ইন মার্চ 1944 সিআর ফর্মুলা ওয়াজ টু সলভ দ্য পলিটিক্যাল ডেডলক বিটুইন দ্য অল ইন্ডিয়া মুসলিম লীগ অ্যান্ড ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। বোঝা গেল যেটা বললাম আমি তোমাদের, দ্য ফর্মুলা ওয়াজ ইভলভড উইথ ফুল অ্যাপ্রুভাল অফ গান্ধীজি। এই যে ফর্মুলাটা হয়েছিল বা এই যে রেজলিউশন বলো বা এই যে প্রপোজালটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু গান্ধীজি পুরো রকম অ্যাপ্রুভ করেছিলেন। ঠিক আছে, The core principle of CR formula was a proposal for the Congress to offer the League, the Muslim Pakistan based on plebiscite of all the people in the region where Muslim made a majority. ঠিক আছে, একটা জায়গাতে ভোট করা হবে যেখানে হচ্ছে কি মুসলিম মেজরিটি থাকবে, এবং সেখানে যদি সেটা জিতে যায় এবং সেই হিসেবে কিন্তু একটা পাকিস্তান মানে স্টেটও কিন্তু দেয়া হবে। তো এটাই হচ্ছে বলা হয়েছিল, কিন্তু এই সব ঘটনাই ঘটবে ব্রিটিশ সরকার পুরোপুরি ভারত ছেড়ে চলে যাওয়ার পরে। এটাই হচ্ছে রাজা গোপালাচারী ফর্মুলা বা সিআর ফর্মুলা, যেটাই তোমরা বলে থাকো। ওকে, তারপরে কিন্তু আলটিমেটলি মোহাম্মদ আলী জিন্নার সাথে যখন গান্ধীজি মানে কথাবার্তা বলতে বসলেন যে এই রাজাজি ফর্মুলা নিয়ে, তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্না এটা মেনে নেয়নি। তারা বলেছিল যে না, আমরা এইভাবে কোনো রকম মানে পাকিস্তান যে এ করা হয়েছে, বলা হয়েছে পাকিস্তান আমাদের দিতে হবে, মানে পাকিস্তান একটা আলাদা স্টেট হবে, সেটা কিন্তু আমাদের দরকার, এরকমভাবে আমরা কোনো রকম কোনো কিছু সমঝোতা করব না। ওকে, তো এই যে গান্ধী জিন্না টক হয়েছিল 1944 সালে, সেটা কিন্তু টোটালি ফ্লপ করে গেছিলো, সেটা কিন্তু হয়নি, মানে সেই জিনিসটা হয়নি, এবং রাজাজি ফর্মুলাও কিন্তু টোটালি ফ্লপ হয়ে গেছিলো। ওকে, এরপর কি হলো, দেশাই লিয়াকত প্যাক্ট, আজকের লাস্ট টপিক আজকের ক্লাসে, 1945 সাল। তো কংগ্রেস লিডার এই যে দেশাই, মানে ভুলাভাই দেশাই একজন কংগ্রেস লিডার ছিলেন, এবং সেই সময় উনি কিন্তু জেলে ছিলেন না। ঠিক আছে, অন্যান্য লিডাররা তো জেলে ছিলেন, এবং মহাত্মা গান্ধী তো জানোই মেডিকেল পারপাসের জন্য ওনাকে ছেড়ে দেওয়া হয়েছিল, রিলিজ করে দেওয়া হয়েছিল, কিন্তু ভুলাভাই দেশাই উনি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির একজন মানুষ ছিলেন কংগ্রেসের, এবং ভুলাভাই দেশাই কিন্তু অনেক কংগ্রেসের অনেক কাজে বা অনেক জায়গাতে কিন্তু পার্টিসিপেট করেছিল। তো এই ভুলাভাই দেশাই কংগ্রেসের বিহাফে আর কি তিনি তখন কি করলেন, লিয়াকত আলী খান যিনি ছিলেন জেনারেল সেক্রেটারি অফ মুসলিম লীগ, মানে মোহাম্মদ আলী জিন্নার পরে সেকেন্ড ম্যান যদি বলে থাকে কাউকে, মুসলিম লীগের হেড যদি বলে থাকো কাউকে, তাহলে সেটা হবে হচ্ছে কি লিয়াকত আলী খান। ওকে, তো এই যে লিয়াকত আলী খান এবং তোমার এই যে লিয়াকত আলী খান এবং ভুলাভাই দেশাই একটা প্যাক্ট সাইন করলো। দ্য প্যাক্ট ওয়াজ সাইন্ড বিটুইন ভুলাভাই দেশাই কংগ্রেস লিডার্স অ্যান্ড লিয়াকত আলী খান জেনারেল সেক্রেটারি অফ মুসলিম লীগ।
The pact proposed the formation of an interim government at the center consisting of an equal number of persons nominated by the Congress and League in the central legislature and 20% reserved seats for minorities. কিন্তু মানে এখানে বলা হলো কি এইখানে এই যে প্যাকটা সাইন হলো বা এই প্যাকটা হয়েছিল ভুলাভাই দেশে এবং লিয়াকত আলী খানের সাথে, তোমরা জানো যে এই প্যাকটা কিন্তু টোটালি মানে লুকিয়ে হয়েছিল, গোপনে হয়েছিল। মানে এই যে ভুলাভাই দেশাই কংগ্রেসকে কিন্তু এই প্যাক্টের ব্যাপারে কিচ্ছু জানায়নি যে এই একটা প্যাক্ট তারা করতে যাচ্ছে মুসলিম লীগের সাথে। ভুলাভাই দেশাই যে করতে যাচ্ছে এই প্যাক্টটা লিয়াকত আলী খানের সাথে মুসলিম লীগের সাথে, সেটা যেমন কংগ্রেসকেও জানানো হয়নি, অপরদিকে লিয়াকত আলী খানও কিন্তু মোহাম্মদ আলী জিন্না বা মুসলিম লীগের অন্যান্য সদস্যদের কিন্তু জানায়নি। ঠিক আছে, তো যখন এই প্যাকটা সাইন হলো এবং সাইন হওয়ার পরে যখন সামনে এলো এই প্যাকটা, তখন কিন্তু এই প্যাকটা আলটিমেটলি কেউ মেনে নেয়নি, না কংগ্রেস মেনে নিয়েছে না মুসলিম লীগ মেনে নিয়েছে, কেউ কিন্তু মেনে নেয়নি। ওকে, এবং যিনি মানে দেশাই ভুলাভাই দেশাই যিনি একজন সদস্য ছিলেন, একজন মেম্বার ছিলেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, তাকেও কিন্তু ওই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ঠিক আছে, নেক্সট টাইম যখন ভোট হয়েছিল তখন কিন্তু ওনাকে টিকিট দেওয়া হয়নি, সরিয়েও দেওয়া হয়েছিল। এই কারণে মানে গান্ধীজি অনেকটা পরিমাণে কিন্তু ওনার ওপরে রেগে গেছিলেন, মানে এটা বলা হয়, অনেক ইতিহাস বইতেই বলা আছে এই ক্ষেত্রে, রেগে গেছিলেন। ঠিক আছে, তাহলে বোঝা গেল যে দেশাই লিয়াকত প্যাক্ট 1945-এ তোমাদের এখান থেকে প্রিলিমিনারিতে খুব একটা কোশ্চেন না দিলেও কিন্তু মেন্সে কোশ্চেন দেয়, সেই জন্য আমি তোমাদের এটা বলে দিলাম। ওকে, তাহলে বুঝতে পারলে এই জিনিসটা। তাহলে আজকে যে টপিকগুলো আলোচনা করলাম, ভীষণ ইম্পর্টেন্ট টপিক হচ্ছে একটাই এখানে, যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, যেখান থেকে প্রিলিমিনারিতে একদম ফ্ল্যাট কোশ্চেন দেয় যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট কবে হয়েছিল, ডু অর ডাই স্লোগান সম্পর্কে দেয় তোমাদের, এবং এত কথা বা এত জিনিস তোমাদের বোঝলাম ওই একটাই কারণে, কারণ মেন্স, ঠিক আছে, মেন্স থেকে কিন্তু এখান থেকে ভালো মতো কোশ্চেন থাকে। তো এত কথা আমি ওইটার জন্যই তোমাদের বোঝালাম, প্লাস এই জিনিসগুলো তোমাদের মানে এই নোটগুলো তোমাদের বলে দিলাম যে কারা পার্টিসিপেট করেছিল, কি করেছিল, তারপরে কি ঘটনা ঘটেছিল কুইট ইন্ডিয়া মুভমেন্টের পরে, ইত্যাদি ইত্যাদি। ওকে, চলো তাহলে কিছু কোশ্চেন আছে, দশখানা কোশ্চেন আছে, একটু সলভ করে নিই আমরা এই মানে তিনটে টপিকের ওপরে। প্রথম কোশ্চেন দেখো, দ্য স্টেটমেন্ট উই শ্যাল আইদার ফ্রি ইন্ডিয়া অর ডাই ইন দ্য অ্যাটেম্পট ইজ অ্যাসোসিয়েটেড উইথ, এই যে স্টেটমেন্টটা কিসের সাথে অ্যাসোসিয়েটেড, নন কোঅপারেশন মুভমেন্ট, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট, ইন্ডিভিজুয়াল সত্যাগ্রহ, না কুইট ইন্ডিয়া মুভমেন্ট? তো সঠিক অ্যান্সার কিন্তু এটার হবে কি, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। কুইট ইন্ডিয়া মুভমেন্ট বিগ্যান অন, এর মধ্যে কবে শুরু হয়েছিল, 9th August 1942, 10th August 1942, 15th August 1942, না 18th August 1942? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে 9th August 1942। অ্যাকচুয়ালি 8th August কংগ্রেস ওয়ার্কিং কমিটি একটা মিটিং ডেকেছিল ওয়ার্ধাতে মহারাষ্ট্রে, এবং সেখানে কুইট ইন্ডিয়া রেজলিউশনটা নেওয়া হয়েছিল, কিন্তু 9th August থেকে কিন্তু এটা অ্যাকচুয়ালি কার্যকরী হয় আর কি, মানে শুরু হয়। হুইচ অফ দ্য ফলোয়িং পার্টি ডিড নট সাপোর্ট কুইট ইন্ডিয়া মুভমেন্ট, দ্য হিন্দু মহাসভা, দ্য কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, দ্য ইউনিয়নিস্ট পার্টি অফ ইন্ডিয়া, অল অফ দ্য অ্যাবাব? বুঝতেই পারছো, অল অফ দ্য অ্যাবাব হবে হচ্ছে এর অ্যান্সার। 4 নম্বর কোশ্চেন কি বলছে, হু অ্যামং দ্য ফলোয়িং র্যান কংগ্রেস রেডিও ডিউরিং দ্য কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মেন্সে দেওয়ার মতো একটা কোশ্চেন, অরুণা আসাফ আলী, উৎসাহ মেহতা, জেপি নারায়ণ, না নান? তো সঠিক অ্যান্সার কিন্তু এটার হবে কি, উষা মেহতা। ওকে, পাকিস্তান ডে ওয়াজ অবজার্ভড অন 20th March 1943, 23rd March 1943, 25th March 1943, না 30th March 1943? তো সঠিক অ্যান্সার এটার হবে কিন্তু 23rd March 1943। 6 নম্বর কোশ্চেন কি বলছে, হু ওয়াজ দ্য প্রেসিডেন্ট অফ দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ওয়েন ইট পাসড দ্য কুইট ইন্ডিয়া মুভমেন্ট? খুব সুন্দর একটা কোশ্চেন এটা, কুইট ইন্ডিয়া মুভমেন্ট যখন হচ্ছিল, পাস করা হয়েছিল, তখন ন্যাশনাল কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিলেন, মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার প্যাটেল, না পণ্ডিত জওহরলাল নেহরু? তো সঠিক অ্যান্সার হবে এটার, মৌলানা আবুল কালাম আজাদ।
The Prime Minister of England during the Quit India Movement, Winston Churchill, Clement Attlee, Lord Mountbatten, Nan Ramsay MacDonald. तो सठिक आंसर होबे होच्छे कि Winston Churchill. The slogan Do or Die was given by এটা তো মানে একটা famous slogan এবং তোমরা জানো কে দিয়েছিলেন অপশন বলারই এখানে দরকার নেই মহাত্মা গান্ধী ওকে দ্য ড্রাফট অফ কুইট ইন্ডিয়া মুভমেন্ট প্রিপেয়ার্ড বাই জওহরলাল নেহরু মহাত্মা গান্ধী জেপি নারায়ণ না সরোজিনী নাইডু তো সঠিক অ্যান্সার তোমরা জানো মহাত্মা গান্ধী হবে কারণ ক্রিপস মিশন ফেল হয়ে যাওয়ার পরে কিন্তু মহাত্মা গান্ধী এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট যেটা ওয়ার্ধার রেজলিউশন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট যাই বলো না কেন সেটা কিন্তু প্রিপেয়ার করেছিল Who was the Viceroy of India after Lord Linlithgow? So Lord Mountbatten, Lord Willingdon, Lord Wavell na Nan? So shorty answer hobe etar Lord Wavell. Okay? So ajke class er ei 10ta question chilo. আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো কারণ এখানে অনেক কিছু আছে মানে কুইট ইন্ডিয়া মুভমেন্টের ক্ষেত্রে এবং সিআর ফর্মুলার ক্ষেত্রে আমি তোমাদের গল্প করে কথাগুলো বললাম কিন্তু যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে বোঝো তাহলে তোমাদের জিনিসটা মনে থাকবে আর যে ইনফরমেশনগুলো আমি এখানে তোমাদের দিয়েছি এই ইনফরমেশনগুলো থেকে কিন্তু বোথ প্রিলিমিনারি এবং মেন্সে কিন্তু তোমাদের কোশ্চেন দেয় WBCS-এ ওকে তো সেই ইনফরমেশন কিছু কিছু ইনফরমেশন আমি তোমাদের মুখেও বলে দিয়েছি কিছু কিছু ইনফরমেশন কিন্তু আমি এখানে তোমাদের দিয়েছি তো আজকে ক্লাসটা এখানেই শেষ যদি তোমাদের ক্লাসটা আজকে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো লাইক করো টপার্স গ্রুপ চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও সেখানে কিন্তু এই সমস্ত ক্লাসের ফ্রি PDFগুলো তোমরা পেয়ে যাবে ওখানে ওকে টপার্স গ্রুপ অফিসিয়াল হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক তোমাদের ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে চলো তাহলে ক্লাসটা এখানেই শেষ করলাম সকলে ভালো থেকো সুস্থ থেকো বাড়িতে থেকো এবং অবশ্যই কিন্তু পড়াশোনার মধ্যে থেকো ওকে চলো থ্যাংক ইউ